পরিপূর্ণ জীবন মানে নোভা। নোভা, ঘরের শোভা। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি হচ্ছেন প্রিয় বড় ভাই সিদ্দিক ভাই। হাতে তালি দাও। ইতিমধ্যে কি বিষয় নিয়ে এই জায়গায় আলোচনা হতে যাচ্ছে বুঝতে পেরেছেন। পিছনে কিন্তু লেখা আছে বউ তালাক সমিতি। এই বিষয় নিয়ে বিস্তর আলোচনা করবেন সভাপতি সাহেব। লোকজন আরো অনেক আসবে, আমাদের সঙ্গে কথা হয়েছে, কোনো সমস্যা নেই, কিন্তু ভাইয়ের হাতে টাইম খুব কম। ভাইয়ের মেলা কাম, এ দূরে সে দূরে বিভিন্ন জায়গায় কিন্তু লবিং করা লাগতেছে, যার কারণে আমরা আলোচনা খুব তাড়াতাড়ি শুরু করতে যাচ্ছি। এখন আপনাদের সামনে কথা কবেন প্রিয় বড় ভাই সিদ্দিক ভাই। হাতে তালি দাও। প্রিয় এলাকাবাসী, আপনাকে অনেক ধন্যবাদ যে আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে চলে আসছেন। আসলে হয়েছে কি, পুরুষরা নির্যাতিত, আমি একজন পুরুষ হিসেবে এই নির্যাতন সহ্য করতে পারতেছি না। অতএব পুরুষদের জন্য কিছু একটা করতে হবে, তাই আমাদের এই সমিতির নাম দিয়েছি আমি বউ তালাক সমিতি। সবাই হাত তালি। আপনারা হয়তো অনেকেই ভাবতে পারেন যে আমরা কেন এত নাম থাকতি বউ তালাক সমিতির নাম দিলাম। ভাই, কারো কোনো কোশ্চেন থাকলে করতে পারো ভাই। সিদ্দিক ভাই, বউ তালাক সমিতি তো বুঝলাম, কিন্তু কার্যক্রম কি হবে? এই যে একটা ভালো কোশ্চেন করেছো তুমি, বসে বড় ভাই। এটা একটা কোশ্চেন, সব সময় কোশ্চেন করবেন, মনের মধ্যে প্রশ্ন না আনলে হবে না। ভাই কি কব, আজকে বাংলাদেশের ঘরে ঘরে পুরুষরা নির্যাতিত হচ্ছে। আমাদের পুরুষ ভাইরা কোথাও কোনো শান্তি নেই, নারীদের দ্বারা নিষ্পেষিত, মায়ের মুখ খেয়ে ঘাড় ঘুর ভাঙ্গি যাচ্ছে, কিন্তু কিছু করতে পারতেছে না। কেন করতে পারতেছে না? নারীদের কল্যাণ সমিতি আছে, কিন্তু পুরুষদের কোনো কল্যাণ সমিতি নেই। এর জন্য পুরুষরা মনের মধ্যে সেই কষ্ট রাখতে রাখতে মনের মধ্যেই মারি ফেলতেছে, বুঝতে পারছেন? কোনো স্বপ্ন দেখতে পারতেছে না, স্বপ্ন সব বিলীন হয়ে যাচ্ছে। এই স্যার, এই তুই কোনে যাস? হ্যাঁ, বড় মজলিসে কথা করছিস, তুই কথা না কয়ে উঠে চলে যাচ্ছিস, ঘটনা কি? ভাই আপনাকে এগুলো খুব ভালো লাগছে। মানে সমস্যা হলে কি ভাই জানেন, মোর কাছে কমু, আমার কাছে কমু। আমি তো গর্জা ভাই, বুঝছেন? মানে মোর বউ যদি হুনে ওটা যে কি ফেদানটা ফেদাইবে, মায়ের খাইতে খাইতে মাজার আড্ডি এমনি সমস্যা হয়ে গেছে, বুঝছেন? মুই চললে যাই, আপনাকে সময় এরা থাকা যাইবে না, মোর বউ মাইরিয়ে ফেলবো মোর চললে। আরে বাবা, এই যে এগের মতো অধৈর্য হলে চলবে না ভাই। আজকে যে আমরা এখানে মিলিত হয়েছি বউ তালাক সমিতি, এই যে এরকম সমস্যাজনিত লোকেদের জন্য আমরা মিলিত হয়েছি। একটা কথা মনে রাখবেন, আমাদের পুরুষরা সেইভাবে নির্যাতিত হচ্ছে, তারা বউ তালাক দিতে চায় কিন্তু সামর্থ্য নাই। এই যে এই ছেলেটা বরিশাল থেকে এসে আমাদের এখানে ঘর জামাই হয়েছে, বউ হয়তো একটা যৌতুক দিয়েছে, তাকে কথা দিয়েছে, এখন টাকার অভাবে সে বউকে তালাক দিতে পারতেছে না, সে সংসার করতেছে। এখন আমাদের এই বউ তালাক সমিতির কাজ হবে, আমরা দরকার পড়লে চাঁদা তুলে এসব নিরীহ মানুষদের টাকা দেব, তারা বউ তালাক দিবে, ঠিক আছে? মানে এই যে ডাইনিদের সাথে আমরা সংসার করব না, বুঝতে পারিছেন? আর কোনো কোশ্চেন? দারুণ আইডিয়া সিদ্দিক ভাই, এই সমিতিটা আরো আগে আমাদের দরকার ছিল, আমরা আপনার সাথে আছি। আমার ভাই তোমার ভাই সিদ্দিক ভাই, সিদ্দিক ভাই, আমার ভাই তোমার ভাই সিদ্দিক ভাই, সিদ্দিক ভাই, আমার ভাই তোমার ভাই সিদ্দিক ভাই, সিদ্দিক ভাই, ভাই এগিয়ে চলো।
আহ্লাদ করলে চলবে না, সিদ্দিক ভাইকে এত আহ্লাদ করলে কাজ হবে না, সিদ্দিক ভাই একা কিছু করতে পারবে না। তোমাকে সকলকে নিয়ে আমাদের এই বউ তালাক সমিতির কাজ চালায় যেতে হবে, আমাদেরকে প্রতিবাদী হইতে হবে। ওই যে কবি বলেছেন না, তোমরা যদি না জাগো তাহলে কেমনি সকাল হবে, ঠিক আছে? হ্যাঁ, এখন আমাদের জাগতে হবে, সকাল করে ফেলতে হবে, সমগ্র নির্যাতিত পুরুষ সমাজকে আগায় আসতে হবে। আমাদের এখন বউ তালাক সমিতিতে আমরা সবাই একত্রিত কাজ করব, এটাই হচ্ছে আমাদের মুদ্রা কথা। আজকে এটা হলো, ভবিষ্যতে আরো মিটিং মিছিল হবে, কোনো চিন্তা করবে না, আমরা সবাই মিলে কাঁধে কাঁধ রেখে কাজ করব, ঠিক আছে? আজকের মতো সভা শেষ, ঠিক আছে? আপনারা চলে যেতে পারেন, ধন্যবাদ আপনাদেরকে। আর কি কার্যক্রম শুরু করে দেই। ভাবি, খবর শুনছো ভাবি? কিসের খবর? গ্রামে তো বউ তালাক সমিতি উদ্বোধন হয়েছে। তাই নাকি? এটা তো ভালো খবর। ভালো খবর মানে কি করছেন ভাবি? এই সমিতির উদ্দেশ্য কি আপনি জানেন? টাকার অভাবে যারা বউ ছাড়তে পারে না ভাবি, তাদের এই সমিতি থেকে টাকা দিবে। এবার বুঝছেন? আমাদের অবস্থা তো একদম খারাপ হয়ে যাবে না ভাবি? আজকে আসুক মিংসা বাড়ি, তারপর আমি দেখাবা নেই সমিতিকারে কয়। খবরটা শোনার পর থেকে ভালো লাগতেছিল না, মনটা খুব খারাপ লাগতেছিল, তাই আপনার সাথে কথা বলে মনটা হালকা করতে আসলাম। আচ্ছা যা, এই শুন, তোরা তো চিন্তা কিসের জন্য রে? চিন্তা যে কিসের জন্য করি সেটা তো আপনি বুঝবেন না, সময় হলি পারা বুঝবেন। আমরাও তো কম অত্যাচারী না, পারলে স্বামীর মাথা ছিঁড়ে খায় ফেলি। এই কি রে, কি ভাবতেছিস? না ভাবি, কিছু না কিছু না। আচ্ছা ঠিক আছে, থাকো তাহলে আমি যাই। হ্যাঁ যাবি? হ্যাঁ যাই আমি। আচ্ছা ঠিক আছে। বউ তালাক সমিতির নামটা কিরকম হয়েছে? হ্যাঁ, সমিতিটা ফাইন হবে না? নাম টাম সবকিছু মিলিয়ে বউ তালাক সমিতির নামটাও যেরকম হবে নি, কামাও সেরকম হবে নি। কিন্তু ভাই, আমার ছোট্ট একটা আবদার আছে। তোর আবদার কই ভাই? করছিলাম কি, ওই যে বউ তালাক সমিতিতে একটু আর্থিক সাহায্য করা লাগবে আমার। আর্থিক সহায়তা লাগবে? তার মানে বউ কি সাইডে দিতে যাচ্ছিস? হ্যাঁ, বুঝতে পারছেন? তাহলে কি কব ভাই, এই যে বউটা আছে না, এত কেচোর মেচোর আমার আর ভালো লাগে না। পরশুদিন যে আমার মেজেছে ভাই, লজ্জার কথা আর কি কব, লজ্জা। ওরে বাবা রে বাবা, হ্যাঁ, তোর মনে হয় যে ওই খালি একা বউয়ের হাতে মায়ের খায়। আমরা বুঝি বউয়ের হাতে মায়ের খাই না, 3 বেলা চুমু খাই। ভাই কিছু ভাবতেছেন নাকি? না না, তোর কথাই ভাবতেছিলাম আর কি, বুঝতে পারছিস? হায় রে পুরুষ মানুষ, হ্যাঁ, কত অসহায়। অসুবিধা নেই, তোর কাজ আমি ফাইনাল করে দিব না, সমস্যা নেই, পায়ে যাবি তুই, পায়ে যাবি। ভাই যা করবেন একটু তাড়াতাড়ি করেন, মানে বয়সটা থাকতে করেন, বোঝেন তো? আবার তো আর একটা চান্স নিতে হবে নাকি? আরে বেটা, পুরুষ মানুষের আবার বয়স কি রে বেটা? হ্যাঁ, এ নিয়ে চিন্তা করিস নে। শোন, পুরুষ মানুষের 17 যা 70তা, কোনো অসুবিধা হবে না, কাম সবসময় করতে পারবি, বিয়ে চাতেও সবসময় করতে পারবি। চল যাই, বাজার থেকে চা খেয়ে আসি। হ্যাঁ, ওই যে ভাই, খাইসা বাড়িতে যে আপনার একটা খালা তো শালি আসলো না, ওদের কিন্তু আমার একটু আমার মনে ধরে গেছে। এই ওঠো, কি হলো? মশারি টানাবে কে? তুমি যে শুয়ে পড়লা ঠাস করে। এ আশ্চর্য ব্যাপার, আমি বুঝতে পারলাম না তো। দেখতিস একটা জলদন্ত মানুষ ঘুমাচ্ছে, ঘুম ধরছে, এখন ওই মশারি টাঙাতে পারবো না, ঠিক আছে? তুমি টাঙায় ঘুমায় পড়ো। ঘটনাটা কি? তুমি এরকম স্যাটাং কথা করছো কেন? ওরে বাবা, স্যানেক কথা বলবো মানে? একজন মানুষ ঘুমায় রয়েছে, তাকে মশারি টানাতে বলতেছো? মশারি টানাও না, তুমি টানাও। এই তুমি কি মনে করছো আমি কোনো খবর রাখি না? ও হ্যাঁ, তুমি তো অনেক বড় সাংবাদিক। হ্যাঁ, তুমি তো সব খবরই রাখো। তো আমরা যে একটা সমিতি খুলেছি, সেটার খবর পাইছো? আমি সবই জানি। তুমি এই পুরুষ কল্যাণ সমিতি করিছো না? তোমার এই পুরুষ কল্যাণ সমিতির কপালে আগুন। ওরে বাবা, সাংবাদিকের নমুনা দেখছো নাকি?
এটা পুরুষ কল্যাণ সমিতি না, এটা হচ্ছে বউ তালাক সমিতি, মানে মৌ ঠেঙানো সমিতি, বুঝতে পারছো? কি করলে তুমি? হ্যাঁ, কি করছিস তুই আবার ক? কলাম দে বউ তালাক সমিতি মানে হচ্ছে বউ ঠেঙানি সমিতি, বুঝতে পারছো? এই আমার বাপে যে তোরে বিয়ের সময় 5 লাখ টাকা দিছিল, সেই 5 লাখ টাকা দিয়ে কি তুই বউ ঠ্যাঙানি সমিতি করতেছিস? আগে 5 লাখ টাকা গুছাই নিয়ে তারপরে বউ ঠ্যাঙানি সমিতি কর। এ খারাপ হচ্ছে কিন্তু গায়ে হাত। কিসের খারাপ হচ্ছে? তুই মশারিটা নাবি, আমি এখন ঘুমাবো। আচ্ছা ঠিক আছে। আরে ওঠো না। আরে ঠিক আছে করতেছি তো। 5 লাখ টাকার ধমক দেখাচ্ছ কিসের জন্য? ওই হলি তো 5 লাখ টাকা দিই তারপর ঠেঙা বলি। সাদা তুলে দাও গে, সাদা তুলে এনে তারপর কয়ো। কেমন আছেন মাস্টার সাহেব? আর থাকা, গ্রামের মধ্যে যেসব চলতেছে এই ভালো থাকা যায়, তারপরে চলে যাচ্ছে দিনকাল যা করেছে তাতে তো আর ভালো থাকা যায় না। কি বলবো রে ভাই, গ্রামের সলবান নাকি বউসরা সমিতি খুলছে, কালে কালে আর কত কিছু দেখবো। এখনকার ইয়াং জেনারেশনের মাথায় কি সব বুদ্ধি যে ঘুরপাক খায় রে ভাই। খাবি না কেন? ছেলেকে দোষ দিয়ে লাভ কি? এখনকার মেয়েরা যা হয়েছে, এই যে আমাকে সিদ্দিকির বউ, একটা মাত্র শাশুড়ি, তাও ঠিক মতো বাদ দিতে পারে না, সারাদিন ধরে সংসারে অশান্তি। এটা কোনো কথা হলো? বউসরা সমিতি বানাইছে, ঠিকই করেছে। শোনেন ভাই, এই যৌথ পরিবার ভাঙতে ভাঙতে সমাজের আজ এই দশা হয়েছে। আস্তে আস্তে আরও যে কি হবে আল্লাহই জানে। হ, ঠিকই কইছেন। আর যে দিনকাল পড়িছে, কিরাম সব পরিবর্তন হয়ে গেল সামনের পরে। মানুষের মনে এখন আবেগ নেই, ভালোবাসা নেই, সব কেমন দিন দিন কৃত্রিম হয়ে যাচ্ছে, ভাল লাগে না কিছুই। তা ভাই আমি একটু বাজারে যাব, কাজ আছে, ভালো থাকো। ঠিক আছে মাস্টার সাহেব। শোনো মা, তুমি কোনো চিন্তা করো না, তুমি আমারে যেমনে যেমনে কইছো আমি ঠিক সামনে সামনেই করতেছি। আমার সাথে এইগুলা করে কোনো পার পাইবো না। কালকে অবশ্য এক ধাপ হয়ে গেছে, মশারি টানানোর সময় অনেক চেতাচেতি হয়েছে বুঝছো, তো আমার সাথে চেতাচেতি করে কোনো লাভ নাই। হ্যাঁ তুমি আমারে, আচ্ছা মা আমি তোমারে পরে ফোন করবো। হ্যাঁ আচ্ছা রাখি তাইলে এখন। ও ভাবি, আপনার বাড়ির খবর কি? আমার বাড়ির কথা তো চরম গরম। আরে আমার বাড়ির তো একই অবস্থা, মনে হয় হাতির 5 পা দেখেছে। ভাবি, আমার এবার মনে হচ্ছে আমার তালাক আর কেউ আটকাতে পারবে না। এই তুই এত ভয় পাচ্ছিস কেন রে? কথায় আছে না, মস্ত বড় দুনিয়ায় অনেক আছে ঠাই, একটু আধুনিক হতে পারিস না? এক ঘর ভাঙলি তো আরেক ঘর হবি, এত টেনশন কিসের? কিন্তু সেই ঘরও যদি আবার খারাপ হয় তখন? ওরে বাবারে, তুই তো আমার মাথাই খারাপ করে দিলি। যা রে বোন যা, এখন বাড়ি যা, কপালে যা হওয়ার তাই হবে। ও ভাবি, ভাবি রে, আপনি কিছু একটা করেন ভাবি। দাঁড়া, আমার একটু ভাবতে দে। আজকে আমাদের একটা শুভ দিন, বউ তালাক সমিতির একটা শুভ দিন। আজকে আমরা একটা শুভ দিনের সন্ধিক্ষণে খাড়ায় আছি, যেটা হচ্ছে যে আজকে রাহাতকে দিয়ে আমাদের প্রথম তালাকের সূচনা হচ্ছে। এটা অবিস্মরণীয় একটা ঘটনা। এই রাহাত, তুই যে সিদ্ধান্ত নিয়েছিস পাকা তো? আগামীকাল সূর্য উঠতে দেরি হতে পারে, এই যে দিন রাত হতে দেরি হতে পারে, না হতে পারে, কিন্তু আমার এই সিদ্ধান্তে আমি একদম অটল। হাততালি। সারা জীবন আমরা শুনে এসেছি কি শুভ বিবাহ, আজকে শুভ তালাক হইলে আমরা একটা হাততালি দিয়ে ফেলাই। তাকে আমাকে রাহাত তার মনের কষ্ট আপনাদের কাছে ব্যক্ত করবে, যাতে জ্বালাময়ী বিপ্লব আমরা করতে পারি। রাহাত বল মনের কষ্টের কথা কতে গেলি প্রথমেই কব, কালকে সকালবেলা আমার বউ পটল কাটতেছে, ভাজি করবে। আমি পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, আমার বউ কইল কোনে গেছিলে? আমি কলাম যে বাজার পার গেছিলাম একটু কিরাম খেলার জন্য। বউ কোনো কথা কইল না, ফিরিটা মনে করাতে নিয়ে আমার দিলে আগে আমার পায়ে লাগলো, পায়ে দল কসলা হয়ে গেছে। এই যন্ত্রণার কথা আমি কি খবরে ভাই, তাই সিদ্ধান্ত নিচ্ছি বর্ডারে রাখবো না, তালাক দিয়ে দেবো। এ রাহাত, তুই কাবিন কত টাকা দিয়েছিলি জানো ভাই? 1,10,000 টাকা। এ গাধা, কাবিন তো সবসময় 1,01 টাকা, 2,01 টাকা এরকম হয়। 10,000 টাকা দিছিলি, যা দিয়ে যখন ফেলেছিস কি আর করা আছে। দে টাকাটা দে। কত টাকা হয়েছে জানো আমাদের? ভাই আমাদের কাছে 80,000 টাকা আছে। ও 80,000 টাকা, ওটাই দে। দে ভাই। 80,000 টাকা মানে কি?
ওই ডাইনির সাথে আমার আরো কিছুদিন সংসার করতে হবে। আর কিছুদিন করতে হবে, তুই টেনশন করিস না, খুব শীঘ্রই তোর টাকা আমি তুইলে ব্যবস্থা করে দিচ্ছি। রাতের এই বিপ্লবী পদক্ষেপ দেখে সভাপতি হিসেবে আমি তো চুপ করে থাকতে পারি না, তাই আমিও সিদ্ধান্ত নিয়েছি যে আমিও আমার বউ তালাক দিয়ে ফেলবো। তো শুভ তালাক, এই শুভ তালাক বলো কেটে হাতে হয়ে যায়, হাতে কি করছেন ভাই, আপনি বউ তালাক দিবেন? হ্যাঁ, আমি বউ তালাক দিয়ে ফেলবো। ওই যে কথা আছে না, পূর্ণ গোয়ালের থেকে শূন্য গোয়াল অনেক ভালো। আমার ভেতরেও বিপ্লবের একটা জোয়ার চলে এসছে। সভাপতি হিসেবে বউ তালাক সমিতিতে আমিও তালাক দিয়ে ফেলবো, ফাইনাল। আপনার এই অবস্থা দেখে আমার তো নিজের চিরকুমার হয়ে থাকতে মন চাচ্ছে। ওরে বুকার হদ্দ নাকি, হ্যাঁ? চিরকুমার হতে হবে কিসের জন্য বেটা, হ্যাঁ? বউ তালাক সমিতি আছে কিসের জন্য? বিয়া করবি, তালাক দিবি, টাকা পাবি, কাবিনের টাকা পূরণ করবি, বুঝতে পেরেছিস? টাকা যত লাগে হ্যাঁ, এই সমিতি দেবে। হ্যাঁ। তুই বিয়ে কর, বউ একটা তালাক না সমিতি। তিনটে কর। আজকেই করব তাহলে। হ্যাঁ, তাহলে ভাই ওই কথাই থাকলো। তাহলে আবার হাতে তালি দেন, শুভ তালাক, শুভ তালাক, শুভ তালাক, শুভ তালাক, শুভ তালাক, শুভ তালাক। তাড়াতাড়ি ভাবেন ভাবি, আমার তো গ্ল্যামার নষ্ট হয়ে গেছে, পরে তো বিয়ে শাদী হবে না নে। কি আর করা, চিন্তায় চিন্তায় তো আমারও চেহারাটা খারাপ হয়ে যাচ্ছে। আচ্ছা শোন, এক কাজ করলে হয় না, মাস্টার সাহেবরে নিয়ে আমরা ক্লাব ঘরে যাই। চলেন ভাবি, চল। আমরা এখনই যাই। চল। তাহলে পরে কি দাঁড়াইলো? আমাদের একটু টাকার সংকট আছে, এই টাকা আমাদের জোগাড় করতে হবে বউ তালাক সমিতির কার্যক্রম যেন সেভাবে চলে, সেটার জন্যই। অতএব আমরা একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি যে আমরা হাটে বাজারে গিয়ে এই বউ তালাক সমিতিকে মানুষের ঘর দুয়ারে পৌঁছে দিতে হবে এবং তাদের কাছে এটার গ্রহণযোগ্যতা বাড়াতে হবে এবং তাদের কাছ থেকে আমাদের টাকা সংগ্রহ করতে হবে, চাঁদা নিতে হবে, কারণ তাদেরও সমস্যা হবে। এবং আমার বিশিষ্ট কিছু জনের সাথে কথা হয়েছে, তারা বলেছে যে আমাদের টাকা দিবে, টাকা কোনো প্রবলেম না, আমাদের কার্যক্রম চালাই যেতে হবে। অতএব মন থেকে আমরা এখন যারাই আমাদের সাথে সমস্যা করবে, যেসব ডাইনি বউ আছে তাদেরকে আমাদের তাড়াতে হবে। অতএব আমরা আবার স্লোগান দেই, শুভ তালাক, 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 শুভ তালাক। বন্ধ করা সব কি হচ্ছে? কি ব্যাপার মাস্টার সাহেব, আপনি এখানে কি করতে আসছেন? আর কি হচ্ছে মানে? আমরা তো শুভ কাজ করতেছি। এই মাস্টার সাহেবরে বসতে দাও তো এখানে, ওরাও আসছে। এই বসো, যাও। বসতে আসিনি, শুভ কাজ নিয়ে বসেছেন। এই চাঁদা তুলে ঘরের বউ ছেড়ে দিচ্ছেন, এটা শুভ কাজ? এটা কখনো শুভ কাজ হতে পারে? এছাড়া আর উপায় কি বলেন মাস্টার সাহেব? বইয়ের যন্ত্রণায় তো আমরা তো নিরুপায়। এই যন্ত্রণা কম বেশি সবারই আছে। সংসার থাকবে, সেখানে যন্ত্রণা থাকবে, সেখানে অনেক কিছু থাকবে। তার মানে সংসার ভাঙতে হবে? সংসার ভাঙা কোনো সমাধান না। দরকার হচ্ছে এই সংসারটা টিকিয়ে রাখা, টিকিয়ে রাখাটাই হচ্ছে আসল সমাধান। এই যে মাস্টার, পুস্তকের ভাষায় কথাগুলি কাজ হবে না। বাস্তব জীবনে কয়টা কেস দেখিছেন? হ্যাঁ, এখানে এই যে দাঁড়ায় রয়েছে, তারপরে আমি, তারপরে এই যে অনেকে আছে মনের কষ্ট করতে পারে না, তাদের জীবন আচরণ জানেন? স্ত্রীরা কি পরিমাণ তাদের অত্যাচার করে। হ্যাঁ, এখন শোনেন, এখন আমরা একটা শুভ কাজ করতেছি এবং আমরা এই ডাইনি স্ত্রীদের হাত থেকে নিজেদেরকে রক্ষা করতে চাই। এই যে কি হয়েছে জানেন না তো, ওর বউ পটল কাটতেছিল, ও খালি কয়েছে যে একটু কাম খেলতে গেছে বাজারে, তো সাওয়াল মানুষ, সে কি পটল কাটবে স্ত্রীর সাথে? তার জন্য ওরে বটি দিয়ে মারতে এসেছিল, বুঝতে পারছেন? পুস্তকের কথা কয়েন না, আমরা যে কাজ করতেছি আমরা শুভ কাজ করতেছি, তাইলে সবাই বলেন হ্যাঁ শুভ কাজ করতেছি কিনা বলেন। মাস্টার সাহেব, আপনি আমাদের এই শুভ কাজে বাগড়া দিতে আসেন না, ভাঙতে আসেন না, চলে যান, যেখানে থেকে এসেছিলেন চলে যান। এই তোমরাও চলে যাও ভাই। আপনি কোন মাস্টার সাহেব? এই মেয়েরা যখন তখন মামলা করতে পারে, মামলা নিয়ে নেয় পুলিশ। এই মনে করেন যৌতুক মামলা, নারী নির্যাতন মামলা, এ মামলা সে মামলা, ফিরে দিয়ে মারবে, বটি দিয়ে মারবে, ঝাঁটা দিয়ে মারবে, যখন ইচ্ছা তখন যা মন তাই করবে। আর আমরা এর কোনো প্রতিবাদ করতে পারবো না। সত্যি হোক আর মিথ্যা হোক, মামলা মনে করেন যে মেয়েদের পক্ষে চলে যায়, আইন মেয়েদের পক্ষে চলে যায়। ছেলেদের জন্য কি কোনো আইন নেই? এটাও ভুল বললে। সব মামলার রায় মেয়েদের পক্ষে যায় না। আর এখন কোনো মেয়ে যদি কোনো ছেলেকে হয়রানি করার জন্য কোনো মামলা করে এবং সেটা যদি প্রমাণিত হয়, তাহলে তারও শাস্তির বিধান রয়েছে। আচ্ছা, এত ভাব পেশাল পারতেছেন কিসের জন্য? আপনি কি করতে চাচ্ছেন বলেন তো আমার। সমিতি থাকবে, তবে এর নাম পরিবর্তন হবে। এই সমিতির নাম হবে স্বামী স্ত্রী কল্যাণ সমিতি। যে সমিতি গ্রামের সব ভালো ভালো কাজ করবে, সবাই একসঙ্গে কাজ করবে, মিলেমিশে সংসার করবে। আর একটা কথা,
আপনারা যারা বউ তালাক দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছেন এটা থেকে সরে আসতে হবে। বউ তালাক দেওয়া কোনো সমাধান না, সেটা আমি আগেও আপনাদের বলেছি। না মাস্টার সাহেব, আপনি যখন এত করে করছেন, জ্ঞানী গুণী মানুষ, আমরা তো ভুল করতেই পারি, আপনি আমাদের পথ দেখাবেন। ঠিক আছে, আপনার কথায় আমরা রাজি, কিন্তু আমাদের কিছু শর্ত আছে। শর্ত হলো যে অপরাধ করলে অপরাধ স্বীকার করতে হবে এবং নারী কল্যাণ সমিতির পাশাপাশি পুরুষ কল্যাণ সমিতি থাকতে হবে। এটা একান্ত দরকার, খুব দরকার। এই যে পুরুষ নির্যাতন যে চলে করে, অনেক কিছু দিয়ে মারধর খাইতে হয়, এটা বন্ধ করা খুব জি জি দরকার। শুনেন, আমাদের কোনো সমস্যা নেই, আমরাও তাতে রাজি। আমরাও চাই একটা পুরুষ কল্যাণ সমিতি হোক। পুরুষদের আমরাও আর নির্যাতন করব না, কারণ পুরুষ নির্যাতন আর নারী নির্যাতন দুটোই কিন্তু সমান অপরাধ। কি বলেন আপনারা? হ্যাঁ ঠিক, তুমি তো কলে, কিন্তু তুমি তুমি কিছু কবা না না, কও। আমার আর কিছু বলার নাই, আপনারা যা বলেন তাই। আর তাহলে তো হয়ে গেল, তাই না? আর মাস্টার সাহেব, আমাকে ভুল হয়ে গেছে, আপনারা বসতে দিলেন, আপনি বসেন, আমাদের উদ্দেশ্যে কিছু বলেন। এই মাস্টার সাহেব কিছু বলবে। আপনারা যে আপনাদের ভুল বুঝতে পেরেছেন, এটাই সবচেয়ে বড় কথা। সমাজ ভালোভাবে চলুক, সমাজে কোনো নারী নির্যাতন থাকবে না, পুরুষ নির্যাতন থাকবে না। সবাই আমরা সমান অধিকার নিয়ে সবাই স্যাক্রিফাইস করে জীবনযাপন করবো। তালি পরে ওই কথাই থাকলো, তালাক বর্জন করো, শুভ বিবাহ, শুভ বিবাহ, তাই না?